টু মাই চ্যানেল সঙ্গীতা লাইভ। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখো, এটা কলা ফুল। তো কলা ফুল দিয়ে আমি একটা স্নিজিং ভিডিও করব, তো তোমরা দেখতে থাকো। তো অনেকদিন থেকে রিকোয়েস্ট করছে, সেরকমভাবে আমি ভিডিওটা দিতে পারছিলাম না, তো করছি, তোমরা দেখতে থাকো। ভালো চাল কি হয়েছে? মুড়ি খাবো আমি, আমি মানুষ আসে কি করে? মানে পাল্টে দিতে হবে। তো আর একটা আছে, দুটো আনছিলাম, তো এনাটা এই নুসটাতে করছি। তো বন্ধুরা, সরদিতে বেরিয়ে এসে চোখ দিয়ে জলে বেরিয়ে চলে যাচ্ছে। আজকে আর স্নিজিংটা ঠিক মতো হচ্ছে না। তো এটা নরম লুজে, তো তাই হচ্ছে না। ঠিক আছে, তো আরেকবার ট্রাই করে দেখছি, তো দেখো। তো বন্ধুরা নাকের মধ্যে ঢুকে গেছে। এ বাবা, তো মেঝেতে পড়ে গেছে বন্ধুরা, দেখো। এই যে, তো এই দুটোই ছিল মাত্র, আর আজকে হলো না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এটা নিজের ইচ্ছে মতো হচ্ছে না, মানে জোর করে করানো হচ্ছে, তাই তো একটু কষ্ট হচ্ছে। তো যতটা পেরেছি করেছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দিও এবং শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।